আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। আজ ড্রোন ভিউর মাধ্যমে কাকসিরা নদী পাড়ের সৌন্দর্য দেখব। সুতরাং ভালো লাগলে নিজে দেখুন, অন্যকে দেখানোর সুযোগ করে দিন। এটা আমাদের বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার কাকসিরা বাজারের পাশে যে নদী রয়েছে, বিষখালী নদী। এই বিষখালী নদীর পাড়েই রয়েছে ছোট বেড়িবাঁধ। এই বেড়িবাঁধের যে সৌন্দর্য সেটা ড্রোন ভিউর মাধ্যমে দেখতে খুবই ভালো লাগে।